কেডা সম্পানি আব্বা কারাল দিছে তোমার নিকা ওটা কেডা ওটা আমাকে মেহমান ডাকাত তাইছে এই মেহমান নৌকা গুরুবার যাবানি চলো এটা কে রে? রাশিদা নানার মেহমান থাকাতে আইছে ওরে সিরাবুরির বাইক না না? আসো আসো নৌকায় আসো। সিরাবুনি না সাম্বা হ্যাঁ হ্যাঁ ওই যে। নৌকা নড়ে কেন নৌকা নড়ে কেন খাইছে রে ও মনে ভয় পায় আরে কিচ্ছু হবে না, আরে একটু বসলেই ভয় ভাঙে যাবে না। নৌকার নিচে শার্ক আছে ও নৌকা উঠতেই দিবে দিবে রে মামা নৌকা ঘোরা শিগগির আহারে শার্ক আছে না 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 না, এই যে মামা এসে গেছে এসে গেছে। দিবে রে আহারে নৌকা থামা কি হইছে নৌকার নিচে শার্ক এসে পড়ছিল শাক ওরে লবণ পানি খাও তাড়াতাড়ি নৌকা ঝুলছে দেহা ভয় যা পাইছে রে থাক ভয় পায় না আমি তোমার লগে মিষ্টি আলু আনবানে আমি মিষ্টি আলু খাই না তুমি চাইলে একটা ভ্যানিলা কেক আনতে পারো ও আমি চিনি না শার্কের হাত থেকে বাঁচাইছো আমারে এটাই অনেক